বাংলাদেশের একটি অর্থকরী ফসল হিসেবে পাট অনেক সমৃদ্ধ। এটাকে বাংলাদেশের সোনালী আঁশ বলা হয়। একসময় এই পাট চাষ করে বিদেশে রপ্তানি করা হতো। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে এর চাষ হতো, কিন্তু সময়ের পরিবর্তনে পাট এখন হারাতে বসেছে। বাংলাদেশের অল্প কিছু সংখ্যক জেলায় সীমিত পরিসরে পাটের চাষ হয় এবং সারা দেশব্যাপী এই পাটের চাহিদা থাকায় কৃষক বেশ ভালো মূল্যে এটা বিক্রি করতে পারে। শিবালয় উপজেলার বরঙ্গইল হাটে ছোট পরিসরে পাট কেনাবেচার পরিবেশ তৈরি হয় প্রত্যেক হাটের দিন। জেলার বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসে এই হাটে পাট সংগ্রহ করতে।